গুড মর্নিং। আমরা এখন মানালিতে। আজকে 5 জুলাই। আমাদের টার্গেট ছিল যে আজকে আমরা এখানেতে থাকবো, রেস্ট নেব, দেন কালকে আমরা এখান থেকে কালকা মুভ করব, কারণ 7 তারিখ আমাদের রাত্রিবেলা ট্রেন আছে। বাট আনফর্চুনেটলি যা অবস্থা সেটা চোখের সামনে এখন তোমরা দেখতেই পাচ্ছ। এখানেতে ভালো রকম বৃষ্টি হচ্ছে, প্রচুর মেঘ এবং জল নদীর অনেক বাড়ছে। প্লাস আমরা দেখলাম মান্ডিতে অরেঞ্জ অ্যালার্ট পর্যন্ত দেওয়া হয়ে গেছে। সো আমি আর নবীন দুজনে আমাদেরকে বাইক চালিয়ে আমাদেরকে ও চণ্ডীগড় যাবে, আমি কালকা যাব। তো আমাদেরকে এখান থেকে বেরিয়ে পড়তেই হবে। মর্নিং এখন 7টা মতো বাজে। এখানেতে কোনো অপশান নেই রেনকোট পরে এখান থেকে আমাদের দুজনকে আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাওয়াটাই সেফ। হোটেলটা বেশ ভালো ছিল। হোটেল নিলামে আমরা রয়েছি। এটা আমাদের ছিল দরজা, এখানেতে ছিল ওয়াশরুম, এখানে মিরর ছিল, এখানে কাবোর্ড ছিল, হট কেটেল ছিল, এখানেতে সুন্দর একটা বিছানা, ওপরেতে ফল সিলিং করা, আর এখানেতে টিভি ছিল, তার সাথে সামনে রিয়াস নদী। কনস্ট্যান্টলি বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই বেরিয়ে যাওয়াটাই আমরা ঠিক মনে করছি। আমরা পুরোপুরি রেনকোট সব পরে নিয়েছি, লাগেজেস নামিয়ে দিয়েছি মেজরিটি। ইচ্ছা থাকলেও কিছু অপশন নেই থাকার, কারণ ল্যান্ডস্লাইড জোন হয়ে গেছে এখন। কুলু থেকে মান্ডি ওই জায়গাটা ক্রস করে নিতেই হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। ঠিক আছে, চলো রাস্তা দেখাবে। তো ফাইনালি উই আর অল সেট। এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এরা 3 ভাই আমাদেরকে ছাড়তে এসছে নিচে। বলতে হ্যাঁ, yeah, I will definitely. Same goes for you too. Whenever you come to Kolkata, just give me a call and I'll be there for you. Okay brother, yeah, thank you. লাদাখ ট্রিপটা কিছু যাচ্ছে বটে আমাদের। ভেবেছিলাম আজকের দিনটা অ্যাটলিস্ট রেস্ট পাবো, বাট হলো না সেটা। তোমরা মানালির বৃষ্টির এই ভেজা ফিলিং নিয়ে একটুখানি ব্লগ দেখো আমার, আর আমি গাড়ি চালাই। আজকে হয়তো খুব বেশি ব্লগিং করতে পারবো না। পাহাড়ি রাস্তায় বৃষ্টি এবং একটা মাথায় টেনশন যে মান্ডি আগে ক্রস করতে হবে। আমরা কোনো ব্রেকফাস্ট কিচ্ছু করিনি। কালকে রাত্রিবেলা এত হেভি খাওয়া হয়ে গেছিলো যে এখন খাওয়ার কোনো জায়গা নেই, প্লাস ডোন্ট হ্যাভ মাচ টাইম। বাঁদিকে তো দেখো জল কত ফুলে ফেপে উঠেছে। গ্লেশিয়ারটাও একে গলছে, তার মধ্যে আবার বৃষ্টি। আজকে যারা এখান থেকে লাদাখ ট্রিপ আরম্ভ করছে, আমাদের সাথে কালকে আলাপ হয়েছে এরকম 2-3 জন বাঙালিরা, তো তারা একটু ভয়ে ভয়ে এমনিই কালকে ছিল বৃষ্টি হওয়ার আগেই। আর আজকে তো বৃষ্টি পড়ছে, তারা আরোই ভয় পেয়ে যাবে। প্লাস ওরা যখন বারাদাসলা পাস ক্রস করবে তখন সেকেন্ড হাফে কিন্তু বারাদাসলা পাসের জল থাকবে অনেক বেশি। আজকে ওদেরও সার্চুতেই স্টে থাকবে যারা এখান থেকে মানালি থেকে আজকে লিভ করছে। আমরা এখন কুলুর ওপর দিয়ে পাস করছি। এটা কুলু। আমরা এর আগের বার যখন এসেছিলাম তখন আমরা জাস্ট এই হোটেলগুলোতে ছিলাম, একদম নদীর ধারে। বাট এখন আমরা NH3 ধরে সোজা এগিয়ে চলেছি মান্ডি হয়ে, একদম সোজা কালকা। বৃষ্টি এখানেও থামেনি, ননস্টপ হয়ে চলেছে। কিছু জায়গায় কমছে, কিছু জায়গায় বাড়ছে, বাট হয়ে চলেছে কনস্ট্যান্টলি। এখানে একটু কমেছে, বাট রোডস আর ভেরি ওয়েট। সো আমাদেরকে গাড়ি খুব বুঝে শুনে চালাতে হচ্ছে, ডাউন স্লোপে যেহেতু আমরা গাড়ি চালাচ্ছি। মান্ডি জাস্ট ক্রস করলাম, কারণ হিমাচল প্রদেশে তো এখন রেড অ্যালার্ট চলছে বৃষ্টির জন্য। সেই জন্য এসে একটা ভালো জায়গায় একটু ব্রেকফাস্ট না করলে হবে না। সেই জন্য একটা ভালো জায়গা পেয়ে সেখানেতে ব্রেকফাস্টে দাঁড়ালাম। জায়গাটা কি একটু দেখিয়ে নিই। আমরা ক্যাফে অ্যান্ড লাউঞ্জ মামাস বার রেস্টুরেন্টে এসে ব্রেকফাস্ট সেরে নিলাম। এটা মান্ডিতে। এখানে বেশ বড় পার্কিং লট আছে, তাই আমাদের বাইক রাখতে কোনোই প্রবলেম হয়নি।
ইনি হলেন মেন শেফ এবং ওনার অ্যাসিস্ট্যান্ট। চলো ভিতরে গিয়ে দেখা যাক। ইনসাইডটা খুব সুন্দর করে সাজানো, খুব ক্লিন। দেখে মনে হতেই পারে যে ফুড খুব এক্সপেন্সিভ হবে, বাট অ্যাকচুয়ালিতে তা নয়। ফুড কোয়ালিটি খুব ভালো ছিল এবং ফ্রেশ ছিল। তো এই ক্যাফে অ্যান্ড লাউঞ্জ মামাস বার, এখান থেকে এখন বেরোচ্ছি। বৃষ্টিটা একটু ধরেছে, গাড়ি চালাতে কিছুটা সুবিধা হবে। আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড এই আমার LS2 হেলমেটের যে পিন লক সেটাকে নিয়ে। আমি জানি না আমার ডিসঅ্যাপয়েন্ট হওয়া উচিত কি না, বৃষ্টিটা ভালোই হচ্ছিল। পিন লক থাকলে ইউজুয়ালি ফগ ধরা উচিত নয়, বাট প্রচণ্ড রকম ফগ ধরছিল, আমি দেখতেই পাচ্ছিলাম না। তো পিন লকের তাহলে ইউজেজটা কি? এবার হতে পারে কি যে আমি লাদাখেতে এত রাফ ট্রেনে গাড়ি চালিয়েছি, প্রচণ্ড ধুলো বালি, মাইট বি যে সেটার কারণে যে পিন লকটা হয়তো ড্যামেজ হয়েছে, ডাস্ট পার্টিকেলস ঢুকে গেছে আলাদা করে, সেটা হতে পারে। হোয়াটসএভার কালকা এখান থেকে 128 কিলোমিটার। রাস্তা যদি এরকম থাকে তাহলে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, কষ্টও হবে না। খুব সুন্দর রাস্তা। আমি ন্যাভিগেশনটা গাড়িতে অন করে নিয়েছি, কারণ এখানে তো আর মার্শাল নেই যে আমাদেরকে নিয়ে যাবে রাস্তা চিনিয়ে। আর নবীন আসছে, নবীন পেছনে আছে। মান্ডির পর থেকে কিন্তু রাস্তা সত্যিই খুব ভালো। আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি, যতটা এসেছি ততটাই খুব ভালো। দুদিকে ডাবল সাইড লেন করা, একটা আপ একটা ডাউন, তার জন্য অনেক ফাস্ট। তবে একটা কি যে বেশি ফাস্ট চালালে আবার মুশকিল আছে। এখানে স্পিড ক্যাম লাগানো আছে, তো স্পিড ক্যামের কারণেতেই সেটাকে মাথায় রেখে চালাতে হবে। এখন আমরা আর একটা টানেলে ঢুকছি। এর আগেও আমরা দুখানা টানেলে ঢুকেছি। এই টানেলটা 5.5 কিলোমিটার লম্বা। তো এখন অনেকগুলো টানেল ওপেন হয়ে গেছে। আমি 2 বছর আগে যখন এসেছিলাম তখন কিন্তু বেশ কয়েকটা টানেল খোলেনি। এটা বিলাসপুরের কিছুটা আগে একটা টোল ট্যাক্স। রাস্তা খুব ভালো, টোল ট্যাক্স আমাদের বাইকের জন্য দরকার লাগে না, সেই জন্য সাইড দিয়ে বেরিয়ে গেলাম। এখানে কিন্তু প্রচুর স্পিড ক্যাম রয়েছে, 60, 80 এরকম মেনশন করা। আমি ওই গড় গতি 70-80-র মধ্যেই রাখছি, তার উপরে আমি যাচ্ছি না খুব একটা। আবার খুব বাজে রকম বৃষ্টি আরম্ভ হলো। এতটাই বেশি বৃষ্টি হচ্ছে যে এবার আমাদেরকে কোনো একটা ধাবাতে গিয়ে টেম্পোরারি একটু ওয়েট করতে হবে। এই বৃষ্টির মধ্যে, এতটা বৃষ্টিতে গাড়ি চালানো যাবে না। রাস্তা ফাটাফাটি, কোনো কথা হবে না। রাস্তায় গাড়ি চালিয়ে মজা আছে। খালি বৃষ্টির জন্য আমাদেরকে মাঝে মাঝে দাঁড়িয়ে পড়তে হচ্ছে। এইমাত্র দাঁড়িয়ে পড়েছিলাম, বৃষ্টিটা আবার কমতে এগোছিলাম, কিন্তু দেখছি এই রাস্তাটা আবার অতটা জল নেই। এখানে জল শুকনো রাস্তা, তার মানে এখানে বৃষ্টি হয়নি। বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, কিন্তু হিমাচল প্রদেশে বৃষ্টিটা কিন্তু হচ্ছে ভালোই। আমরা এখন বিলাসপুরের ওপর দিয়ে পাস করছি। বিলাসপুর ক্রস করা মানেই আমরা পা দেব পাঞ্জাবের রাজ্যে। পাঞ্জাব থেকে আমাদেরকে আরও এগিয়ে হরিয়ানাতে কালকায় গিয়ে পৌঁছাতে হবে। আমি জাস্ট এখন একটা পাঞ্জাবের পেট্রোল পাম্প থেকে অল্প তেল তুললাম, কারণ এখান থেকে আর জাস্ট 50 কিলোমিটার মতো বাকি আমার কালকা রেলওয়ে স্টেশন। কালকা রেলওয়ে স্টেশন আমি গুগল ম্যাপেতে দিয়ে রেখেছি ডেস্টিনেশনে। তো এখন আমরা কালকায় এসে গেছি। তো হোটেল আমাদের কোনো বুকিং কিছু নেই, বাট আমরা এই হোটেলটাতে আগে এসেছিলাম। আজ ভিডিওটা